আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম আবারও আপনাদের মাঝে ছাদ বাগানের আরও একটি ভিডিও নিয়ে। ছাদ বাগান থেকে সিম ছিঁড়তে পেরে আমি কিন্তু খুবই আনন্দিত, আর আপনাদের কাছেও কিন্তু আশা করি খুব ভালো লাগছে। নিজের হাতে বাগান থেকে সিম ছিঁড়তে পারছি আমি, ভাবিজান আর হচ্ছে আমার বোন মাহি। এবার আম্মু টমেটো গাছ লাগিয়েছিল, সেই টমেটো গাছ থেকে আবার 3টা টমেটো পেকে গিয়েছে, তাই ভাবছিলাম যে আজকে এগুলা দিয়ে আমরা ভর্তা খাবো। সিম গাছটা প্রায় নষ্ট হয়ে গিয়েছে, আর জানি না কতদিন বাঁচবে, যেহেতু এখন আর সিম গাছের দিন নেই। তো আমার খালামুনি আর ভাবিজানও বলতেছিল যে গ্রামে নাকি অনেক সময় সিম গাছ কাটে না, যতদিন বাঁচার ততদিনই বাঁচবে। তো আমরাও গাছটাকে আর কাটছি না, এটা যতদিন আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন ইনশাল্লাহ আমরা রাখবো, কারণ খুব ভালো লাগে গাছটা থাকলে ছাদের উপর। কথা বলতে বলতে আমরা কিন্তু সিমগুলো টমেটো ছিঁড়ে নিয়ে এসেছি, আর এখন ভর্তার আয়োজন চলছে। বেশ কয়েকটা ভিডিও আমি দিয়েছি, কিন্তু আমি ভয়েস দিতে পারিনি, আর কেন ভয়েস দিচ্ছিলাম না সেটা নিয়ে অনেকেরই প্রশ্ন জেগেছে। তো তাসনুবা জাহান ওয়ার্ল্ড থেকে আপু কিন্তু আমাকে জিজ্ঞেস করেছিল, তো সেই আপুর প্রশ্নের উত্তরটা আজকে এই ভিডিওতেই দিলাম। একটা প্রবলেমের কারণে আমি ভিডিও করতে পারছি না, যখন যেটা পারছি আপনাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওটা ছিল রমজানের আগের ভিডিও। তো আমরা কিন্তু এখনও সিম মাশাল্লাহ পাচ্ছি, আর কিছু সিম এখনও পেকে গাছের আগায় আছে, তো সেগুলো যখন ছিঁড়ব তখন আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর সিমের ভর্তার জন্য এখানে আমরা একটু লবণ দিয়ে পানি দিয়ে সিমগুলাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। একেবারে পুরোপুরি সিদ্ধ করব না, মানে একটু সবুজ সবুজ থাকবে, ঠিক এরকম টাইমে আমরা নামিয়ে ফেলেছি। এখন কিছু মরিচ টেলে নিচ্ছি, আর টমেটোগুলোকে টমেটোর বটার ওই সাইডটা থেকে আমরা সিদ্ধ হওয়ার জন্য একটু ধুয়ে দিয়ে দিয়েছি। এভাবে পুড়িয়ে টমেটোর ভর্তা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর ছাদ বাগানের টমেটোর ভর্তা খেতে যে কি মজার ছিল সেটা বলে আর বোঝাতে পারবো না। খুবই টক ছিল আর খুবই ভালো লেগেছিল আলহামদুলিল্লাহ। মানুষের জীবনে কখন যে কি দুঃসময় নেমে আসে সেটা কেউই বলতে পারি না আমরা। তো ঠিক তেমনটাই আমার সাথেও ঘটেছিল, তাই আমি নতুন কোনো ভিডিও আপনাদের সাথে দিতে পারি না, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এই সময়টাতে আমার ইফতারের বিভিন্ন ভিডিও দেওয়ার খুবই ইচ্ছে ছিল, কিন্তু আমি সেটা পারছি না। আর সেটার কারণ হচ্ছে আমার ফোনটা চুরি হয়ে গিয়েছে। আমি উত্তরা থেকে আসার পথে আমার হাত থেকে টান দিয়ে ফোনটা নিয়ে যায়। ফোনে আমি কল দিচ্ছিলাম, ঠিক এমন টাইমে আমি জানালার পাশে বসেছিলাম, আর গাড়ি থেকে আমার ফোনটা টান দিয়ে নিয়ে যাওয়া হয়। আমার কি পরিমাণ একটা কষ্ট হচ্ছে আমি আসলে বোঝাতে পারবো না। আমার ফোনে অনেকগুলো ভিডিও ছিল, একটা ফোনে তো শুধু ভিডিও বা কিছু থাকে না, অনেক কিছুই থাকে। তো মনটা ভীষণ খারাপ। তো মনটা খারাপ করে আর কি করব, কারণ হয়তো বা আল্লাহ তাআলা এটা আমার জন্য রিজিকে এতটুকুই রেখেছিল, আর না হয় আমার গাফিলতিতেই চলে গেল। সেই জন্যই আর কি আমি নতুন কোনো ভিডিও করতে পারি না। আমার বোন মাহির ফোনে এই ভিডিওগুলো করা ছিল আগেই, তো সেখান থেকে আমি ভিডিওগুলো ছাড়তেছি। কথা বলতে বলতে এখানে আমাদের ভর্তাটা প্রায় হয়ে যাচ্ছে, আর এখানে উপকরণ হিসেবে আমরা দিয়েছিলাম কাঁচামরিচ, ধনেপাতা, সাথে ছিল লবণ স্বাদ মতো, দিয়ে খুব ভালোভাবে পিষিয়ে নিয়েছি। এখন আমরা টমেটোটাকেও পিষিয়ে নিয়েছি। তো আমরা সব সময় যেভাবে ভর্তাটা বানিয়ে খাই সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
তো এখন খুব ভালোভাবে মিশিয়ে আমরা একটা পেঁয়াজ, আস্ত পেঁয়াজটাকে আমরা এখানে ভেঙে নিব। আর এভাবে কাঁচা পেঁয়াজের ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর যদি নতুন পেঁয়াজ হয় তাহলে তো কথাই নেই। আমরা বাঙালিরা কম বেশি ভর্তা সবাই বানাতেও পারি আর খেতেও কিন্তু ভীষণ পছন্দ করি। তো এজন্য কিন্তু আমরা জানি কিভাবে ভর্তাটা বানাতে হয়। তো আমি আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম এই কারণেই যে ছাদ বাগানের, তাই ভাবলাম আপনাদের সাথে একটু খুব আনন্দ সহকারে শেয়ার করি যে নিজেদের বাগান থেকে সবজি পেড়ে খাওয়ার মজাটাই আলাদা। তো ফোনে আমি চাইলেও আর ভয়েসটা ওইভাবে দিতে পারি না, কারণ আপুরও তো ফোনটার দরকার পড়তে পারে। তো সেজন্য ওকে আমি এতটা ঝামেলার মধ্যে ফেলতে চাই না, তাই যখন যেভাবে পারছি মিউজিক দিয়ে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দেই। কারণ যেহেতু আমরা সবাই ইউটিউবে কাজ করি, যারা তারা অবশ্যই জানি যে ইউটিউবে ভিডিওটা আপলোড করাটা কতটা ইম্পর্টেন্ট। তো এটা জরুরি বিদায় কিন্তু আমাদের আপলোড করতে হয়। তো সেজন্যই কিন্তু যখন যেভাবে পারছি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। সিম ভর্তা বানানোর জন্য আমরা এখানে ধনিয়া পাতা, মরিচ আর স্বাদমতো লবণ দিয়ে খুব ভালোভাবে পিষিয়ে নিচ্ছি। সিমের ভর্তাটা যদি সিমের বীজ সহ থাকে তাহলে কিন্তু খেতে ভীষণ মজার হয়। আপনারাও এভাবে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। যারা বোনটির ভিডিওটিতে এতক্ষণ পর্যন্ত কষ্ট করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর যারা নেই তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি কিছুক্ষণ সাথে থাকার জন্য। তো ভিডিওটিতে যারা এখনও আছেন যদি লাইকটি দিতে ভুলে যান তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইক কিন্তু আমার জন্য অনেক মূল্যবান। তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা সিমটাকে কিন্তু পুরোপুরি একদম পিষিয়ে ফেলবো না, আমরা এমনভাবে ভর্তাটা বানাচ্ছি যেখানে সিমটা হালকা একটু থাকবে। বোনটি চ্যানেলে যারা নতুন এসেছেন আজই প্রথম, তাদেরকে অনুরোধ করছি কোনো অংশে যদি একটু ভালো লেগেই যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন, আর বেশি ভালো লেগে গেলে একটি করে শেয়ার দিয়ে দিবেন। এই কয়েকদিনে আমি ভিডিও তেমন একটা না দিতে পারায় আমার চ্যানেলটা কিন্তু অনেকটাই খারাপ অবস্থায় চলে গিয়েছিল। তো আল্লাহ তাআলা যখন যে অবস্থানে রেখেছেন আলহামদুলিল্লাহ বলার চেষ্টা করি। আপনারাও ঠিক তাই করবেন, যখন যে অবস্থানেই থাকবেন আলহামদুলিল্লাহই বলবেন, কারণ খারাপ সময়টা দেওয়ার কারণ হয়তো বা আল্লাহ তাআলাই ভালো জানেন। এখানে আমাদের দুইটা ভর্তাই কিন্তু রেডি, আর দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ। তো খেতেও ভীষণ মজার ছিল। আর আমার ভাবিজান সবসময় যেটা করে, আজকে ভাবিজান ভর্তাটা বানিয়েছিল। তো সবাই আমার ভাবিজানের জন্য দোয়া করবেন। এখানে ভর্তাগুলো বানানোর পরে আমাকে বারবারে ডাকছিল যে ভিডিও রেখে এবার খেতে আসো। তো আমরা তখন আর কি শিলপাটায় ভাতটা মাখিয়ে খেয়েছি। তো এভাবে করেই আমরা ভাত মাখিয়ে খাই সবসময় ভর্তা বানানোর পরে। তো আজকের মতো আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, অন্যকেও নিরাপদে রাখবেন। আর পাটায় ভাত খাওয়ার যে কি একটা মজা, সেটা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।